হ্যালো ভিউয়ার্স, সিনথিয়া ফার্নিচার অ্যান্ড ডোর থেকে আমি নাসিমা খানম প্রেমা বলছি। সিনথিয়া ফার্নিচার অ্যান্ড ডোর নিয়ে এলো সিএনসি রাউটার, অর্থাৎ কাঠের নকশা মেশিন, যা দ্বারা আপনি কাঠ, বোর্ড, অ্যাক্রিলিক, এসিপি, পিভিসি বোর্ডের উপরে নকশা করতে পারবেন নিখুঁতভাবে এবং অতি দ্রুত। চীন থেকে আমদানিকৃত মেশিনগুলো জাপান, তাইওয়ান ও ইতালি সহ পৃথিবীর বিভিন্ন দেশের যন্ত্রাংশের সমন্বয়ে তৈরি করা হয়। আরও আছে সিএনসি উডলেট মেশিন, যার দ্বারা বিভিন্ন ধরনের পায়া নকশা করা হয়। মেশিনগুলো কম্পিউটার ও ডিএসপি এর মাধ্যমে কন্ট্রোল করা যায়। আমরা দিচ্ছি 1 বছরের বিক্রয়োত্তর সেবা, খুচরা যন্ত্রাংশের নিশ্চয়তা এবং আজীবন সার্ভিস সেবা। কাঠের উপর ডিজাইন করার জন্য আমাদের রয়েছে আলাদা ডিজাইন স্কুল। সেখানে অভিজ্ঞ সব ডিজাইনারদের তত্ত্বাবধানে শেখানো হয় ডিজিটাল ডিজাইনের সমস্ত কলাকৌশল। সিনথিয়া ফার্নিচারে রয়েছে দীর্ঘমেয়াদী কিস্তির সুব্যবস্থা এবং নগদ মূল্যে বিশাল ছাড়। সিনথিয়া ফার্নিচারের পক্ষ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে মেশিন পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সো ভিউয়ার্স, আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। সিনথিয়া ফার্নিচার অ্যান্ড ডোর, 308 শাহকবির মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেটের পিছনে, উত্তরা, ঢাকা। আর বিস্তারিত জানতে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনাদের সেবায় আমরা আন্তরিকভাবে বদ্ধপরিকর।